আরে মালিক, বলা কওয়া নেই, এইভাবে ফেলে দিয়ে কেটে দিচ্ছ কেন? আরে মালিক আস্তে রাখো, লাগছে তো। আরে মালিক আমাদেরকে এইভাবে কুচি কুচি করে কাটছো কেন? মালিক আমাদেরকে এইভাবে মিক্সচারে দিলে কেন? আমরা তো পুরো গুলে গেছি। আরে মালিক তুমি আমাদের মধ্যে কি দিলে? আমরা আঠার মতো আটকে যাচ্ছি কেন? আরে মালিক তো দারুণ জিনিস বানিয়েছে, তো তোমরা কি করবে? তোমরা তাড়াতাড়ি লাইক সাবস্ক্রাইব করো।